আমি কি ভুল কিছু গাইলাম? সরি, আসলে আমার কাছে অত গানের স্টক নেই, তার উপর থিম ঝাড়। সরি, আই এম ভেরি সরি ভাই। না না রূপ, সরি বলার কি আছে? নেই ওকে, মানে গানের থিম তো ঝাড়বাতি ছিল, ঠিক আছে, কোনো কোনো ব্যাপার না। আচ্ছা যাই হোক, এখন এসব বাদ দাও। দাদা ভাই, একটা গান ধর তো দাদা ভাই। এই ধর লাইট, বাতি, আলো নিয়ে। ভালোবাসার আগুন জ্বালাও, ঝাড়বাতিটা নিভিয়ে দাও, চোখের থেকে বিজলি ছোড়ো, ওড়নাটাকে সরিয়ে না। ভালোবাসার আগুন জ্বালাও, ভালোবাসার আগুন জ্বালাও, ওই ঝাড়বাতিটা নিভিয়ে দাও, চোখের থেকে বিজলি ছোড়ো, ওড়নাটাকে সরিয়ে নাও। ভালোবাসার আগুন জ্বালাও, ওই ঝাড়বাতিটা নিভিয়ে দাও, চোখের থেকে বিজলি ছোড়ো, ওড়নাটাকে সরিয়ে নাও। ভালোবাসার আগুন জ্বালাও, ভালোবাসার আগুন জ্বালাও। কিছু আজ উড়িয়ে যাক, কাহিনীটা শেষ না করে ঘন্টা নয় ফুরিয়ে যাক। আজ সময়টাকে কয়েদ খানায় বন্দি কেন করতে যাও, চোখের থেকে বিজলি ছোড়ো, ওড়নাটাকে সরিয়ে নাও। ভালোবাসার আগুন জ্বালাও, ভালোবাসার আগুন জ্বালাও। যাবে আর আসবে, এতক্ষণ হয়ে গেল, তবু খুব ভয় করছে আমার। আবার যদি কোনো ফাঁদে পা দিয়েও, না এভাবে সারা টেনশন নিয়ে থাকতে পারবো না। তার থেকে ছোট বৌদিকে সব যদি জানিয়ে রাখি। ছোট বৌদিকে শুয়ে পড়েছে, এত সবকিছু ভালোর মধ্যেও কোথাও যেন একটা কাঁটার মতন বিঁধছে। ছোটখাটো ব্যাপারকে এত গুরুত্ব কেন দিচ্ছ ইন্দু? সবকিছু তো ভালোই ভালোই মিটে গেছে। কি করে তোমাকে বোঝাবো সবকিছু এত সহজে মেটার নয়? আজ দড়ির আশা, ওর ওই ব্যবহার আমাকে আরো ভয়ঙ্কর কিছু ইঙ্গিত দিচ্ছে যে। কি হলো ইন্দু, চুপ করে রইলে কেন? বলে বোধহয়
এর থেকে বেশি কিছু তোমাকে বোঝাতে পারবো না। আমি তো বোঝার চেষ্টা করতে পারি নাকি? তুমি বুঝবে না, তুমি বুঝবে না যে ঝড় উঠেছে, সে ঝড় এখনো থামেনি, আরো বড় হয়ে আছড়ে পড়তে পারে আমাদের উপর যে কোনো সময়। জানি এক প্রশ্ন তোমাকে বারবার করে কোনো লাভ নেই, কিন্তু তবু করছি করছি কারণ তোমাকে খুব অশান্ত, খুব অস্থির লাগছে ইন্দু। ঠিক আছে, কিচ্ছু বলতে হবে না আমায়, কিন্তু আমি একটা কথা বলবো, সেটা কি তুমি শুনবে? বলো। অনেক ধকল গেছে তোমার উপর দিয়ে, অনেক ঝড় বয়ে গেছে, এবার একটু বিশ্রাম নাও। বিশ্রামে কি শান্তি পাওয়া যাবে? একটা নতুন দিনের শুরু তো হবে, কে বলতে পারে তুমি যা ভাবছো তার থেকে অন্য কিছু, ভালো কিছু। এত ভেবো না, সব ঠিক হয়ে যাবে, একদম চিন্তা করো না। নাও তুমি আবার একটু বিশ্রাম করো তো, শুয়ে পড়ো। নাও নাও, দেরি করো না। তোমার কি আমাদের ফুলসজ্জার কথা মনে আছে? কেমন সেজেছিলাম সেদিন বলো। এখন তুমি কি শুরু করলে শিখা, সেসব কত কাল আগের কথা। শোন, কি কি হয়েছিল সেদিন বলো, বলো না। সেবার ওই যে সেবার বন্যায় কেমন ফুলের আকাল হয়েছিল, আর তুমি তোমার খোপায় সেই বকুল ফুলের মালা পরেছিলে, কি সুন্দর তার সুবাস। ও, তোমার ফুলের সুবাসের কথা মনে আছে? আর আমার কথা কিছু মনে নেই গো। কি রং শাড়ি পরেছিলাম, কেমন অলকা তিলকা এঁকেছিলাম কপালে, কেমন গান গেয়েছিলাম তোমার জন্য। বলো না গো, বলো কেমন গাইতাম তখন, বলো না। শোনো শোনো, সেই গান আমার মনে আছে শিখা। তুমি গেয়েছিলে কি, এই হরিদিন তো গেল সন্ধ্যা হলো পার করো আমারে, না গলা তোমার বেশ ভালোই ছিল। হবেই বা না কেন, তুমি তো কীর্তনিয়ার মেয়ে, এর থেকে বেশি আর কি তুমি গাইবে, তাই না? কত বেরসিক তুমি, তখন আমার বয়স কত অল্প ছিল বলো, তখন কি আর বুঝতাম গানের। শোনো না, এখন আমার আমি আমি তোমার জন্য গাইবো, শুনবে? সত্যি বলছি খুব ভালো গাইবো। এখন তুমি গাইবে? আশেপাশে লোকজন এখনো ঘুমায়নি, মেয়ে জামাইরা, আর তুমি বলছো গাইবো? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? হ্যাঁ গো, হ্যাঁ মাথা খারাপ হয়েছে গো, তোমার শিখারানির মাথা খারাপ হয়েছে। বসো না, বসো না। জানতে কেন, রং দেখে আমার মনে রং ধরেছে গো। আই লাভ ইউ গো পুরুষ মশাই। ক্যা করু রাম, মুঝে বুড্ঢা মিল গয়া, বুড্ঢা মিল গয়া।